আমার এই গরুটা 1,95,000 টাকা কেনা। এই গরুটা আপনার 17 থেকে 18 লিটার দুধ দিত। আমি যখন আনছি দেখে তখন 17 লিটার পাইছি। তো আমি আনার সাথে সাথে এর একদিন পরে গরুটা ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়। এখন 2 লিটার দুধ পাচ্ছি এবং আমি যে দামে কিনে আনছি 1,95,000 টাকা, এখন এটা বলতেছে 1 লক্ষ টাকা। এবং এর কিছুদিন আগে, আজ থেকে 3 দিন আগে, আমার একটা গরু রক্ত আমাশা হয়ে মারা গেছে। ওই গরুটার দাম ছিল 1,30,000 টাকা। তো এইগুলো যাই হোক, এইগুলো সব ভাগ্য। আজকে আমাদের এই ব্যবসাটা পারিবারিক ব্যবসা। আমার দাদা করছে, আমার জ্যাঠারা করছে, আমার বাবা করতেছে। তো এই গরুর ব্যবসা দিয়ে আজকে আমার বাড়িঘর, আজকে আমরা সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ব্যবসায় উত্থান পতন এটা আছেই। আজকে আমার 2 লাখ 3 লাখ টাকা লস হয়েছে, হয়তো বা আগামী 2-4 মাসে এটা রিকভার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এর চাইতে আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা করতেছি, আরো ভালো কিছু করব। আর এই ব্যবসাটাকে অনেকেই ছোট করে দেখে। এটা আমি মনে করি একটা পবিত্র ব্যবসা। গরু পালনের মতো এবং আল্লাহর সৃষ্টি, এটা সেবার মধ্য দিয়ে আমি যে আমার এই আয় রুজি করতেছি বা আমার রিজিকের সন্ধান করতেছি, আমি এই ব্যবসাটা করে নিজেকে গর্বিত মনে করি যে আমি একসাথে এই আল্লাহর সৃষ্টির প্রতি মানবিক এবং ভালোবাসা দেখাইতে পারতেছি, অপরদিকে আমি আমার রিজিকও আর্ন করতে পারতেছি। গরু পালন করতেছেন, এই বিষয়টা বন্ধু মহল বা ফ্রেন্ড সার্কেল এদের কাছে আপনি মানে পরিচয় দিতে আপনার নিজের কাছে দ্বিধাদ্বন্দ্ব হয় কি? না, এটা আমি কখনোই ওই রকমটা ফিল করি না। আমার কাছে প্রাউড ফিল হয় এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা আমাকে উৎসাহিত করে। হয়তো বা 2-1 জন বলে গরুর ব্যবসা, গোবাইজা, গোয়াল, মানে ওনাদের কাছে এটা সেকেলে একটা কিছু। কিন্তু এখন এই গরুর ব্যবসাটা আর গরিবের ব্যবসা নাই। এখন বড় বড় কোম্পানি, বড় বড় অ্যাগ্রো কোম্পানি এবং বড় বড় ইন্ডাস্ট্রিয়ালসরা এই ব্যবসাটার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। টাইকোট পরে ইনশাল্লাহ আগামীতে মানুষ এই গরু পালন করবে। এই গরুটা আমাদের দেশের একটা শিল্প হিসেবে রূপান্তর হবে ইনশাল্লাহ। মানে ট্রাইকোট পরে মানে হলো গরু বিজনেস? জি, অবশ্যই। আগে আমার বাবারা যখন গরু পালন মানে ব্যবসা করতো তখন শুনতাম এরকম একটা গরু 30,000 35,000 টাকা। এখন এইরকম একটা ভালো গরু কিনতে 2.5 লাখ 3 লাখ টাকা লাগে, যা গরিবের সাধ্যের বাইরে। এই ব্যবসাটার গরিবের কাছে নাই, এই ব্যবসাটার গোয়াল গোবাজ্যের কাছে নাই। এই ব্যবসাটা চলে যাবে শিল্পের পর্যায়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আটিবাজার বাংলানগর। দর্শক, এই আটিবাজার বাংলানগরে এসে আমরা শুনবো সোহাগ ভাইয়ের কাছ থেকে এই ব্যবসা সম্পর্কে। আসলে প্রত্যেক সূত্রে এই পরিবারের মানে হলো পূর্বপুরুষরা যেভাবে গরু পালন করে আসতেছেন, তিনিও এখন এই গরু ব্যবসাকে মানে হলো অন্যরকম মূল্যায়ন করে যাচ্ছেন। নিজেই বলেন যে না, আমি গরু আলার ছেলে। এই পরিচয়টা দিতে নিজের স্বাচ্ছন্দ্য বোধের কারণ আমরা শুনবো তার কাছ থেকে এই গরু পালন করে কি অবস্থানটা হয়েছে তাদের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সোহাগ ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা গত 1 বছর পরে আপনার কাছে আসা। জি, একটু বলবেন, এই আপনাদের খামারে তো অনেক গোয়াল ভরা গরু ছিল, আজকে খুব কম দেখছি। হ্যাঁ, আপনি আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি 2টা গরু এখান থেকে বিক্রি করে দিছি। তো আমার ব্যবসাটাই হচ্ছে আনা এবং নেয়া। এখন 10টা আছে, আবার হয়তো বা আগামীকালকে সকালে এসে দেখতে পারেন একটাও নেই। আমি গরু ক্রয় বিক্রয়ের মধ্যে থাকি এবং আমি এই গরুটাকে মানে একটা ফার্ম করার চেষ্টা করতেছি, যে ক্রয় বিক্রয়ের পাশাপাশি যেগুলো ভালো সেগুলো আমি আলাদা করে ওইগুলো সবসময়ের জন্য পালন করব। এখন আমার কিছু মূলধন স্বল্পতা থাকে, আমি গরু ব্যবসাটা রানিং রেখেছি, যে ক্রয় বিক্রয়ের মধ্যে রেখেছি। ক্রয় বিক্রয়ের মধ্যে রেখেছেন। তা আপনি বলেছেন যে আপনার গরু একটা দাম হলো 1,95,000 টাকা, সেই গরুটির দাম এখন বলে 1 লক্ষ টাকা। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই গরুটা যখন আমি আনছি, আমি ওইখান থেকে 17 লিটার দুধ 2 বেলায় দোয়ায় নিয়ে আসছি। যখন আমার বাড়িতে আনছি এর একদিন পরেই গরুটার ম্যাস্টাইটিস বা আমাদের আঞ্চলিক ভাষায় সাইড বলে, পাথুইরা সাইড, মানে এক সাইড শক্ত হয়ে যায় এবং বান দিয়ে দুধ আসা বন্ধ হয়ে যায়। তো এটা হওয়ার পরে গরুটার এখন 17 লিটার দুধ থেকে মাত্র 2 লিটার দুধ পাচ্ছি। তারপরেও অনেক ওষুধ দেওয়ার পরে এই গরুর প্রতি প্রায় আমার 8-10 হাজার টাকা খরচ হয়ে গেছে তার ওষুধ নিয়ে। তো আপনি একজন পুরনো মানুষ, সেই সুবাদে গরু বেচা কেনার ভিতরে সম্পৃক্ত থাকেন, আপনি কি বুঝতে পারেন না আপনার এই গরুটি কেন এমন হলো? রোগবালের ব্যাপারটা হচ্ছে তকদির। আমি আমার খামার যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরেও যখন গাড়ি দিয়ে নিয়ে আসছি
তখন হয়তো বা ওই খামার থেকে হয়তো বা জীবাণুটা ওর সাথে করে নিয়ে আসছে। তো এর একদিন পরেই এই ইনফেকশনটা বা এই রোগটা হয়েছে। আমি যথেষ্ট সতর্ক ছিলাম। তারপর আপনি বললেন আরেকটি গরু আপনার মানে হলো রক্ত আমশায় মারা গেল, এটা কেন? ওই গরুটারও আমি প্রপার চিকিৎসা নিয়েছি। আমার যথাসাধ্য আমি চেষ্টা করেছি। আমাদের এখানে যে উপজেলা প্রাণী সম্পদের প্রধান কর্মকর্তা মনসুর আহমেদ, ওনাকে সহ নিয়ে আসছি। আমি ওনারে দিয়েও ট্রিটমেন্ট করেছি গরুটার। এখন এই গরুটা যদি আমি কসাইয়ের কাছে বিক্রি করে দিই, এটা আমার নীতির বাইরে। আমি চাইলে ওই গরুটা হয়তো আমার 1,30,000 কেনা ছিল, আমি 80,000 90,000 টাকা কসাইয়ের কাছে বিক্রি করে দিতে পারতাম। কিন্তু অসুস্থ গরু কসাইয়ের কাছে বিক্রি করা এটা আইনত অবৈধ। আমি এই প্রাণী সম্পদ কেন্দ্রে উন্নয়ন কেন্দ্রে আমি ট্রেনিং করছি, সেই সুবাদে আমি বিষয়টা জানতে পারছি। তো এর জন্য এটা আমি বিক্রি না করে আমি আল্লাহর কাছে ছেড়ে দিছি। আমি যথাযথ ট্রিটমেন্ট করছি, আল্লাহর জিনিস নিয়ে গেছি। আপনার পরিবার থেকে আপনি যে শিক্ষাটা পেয়েছেন, যে অনেক সময় আমরা দেখেছি যে গরু পালন করতে গিয়ে মানে স্বাচ্ছন্দ্যবোধ পরিচয় দিতে পারছেন না, আর আপনি বলতেছেন এর আগে আমাদের একটা প্রতিবেদন 1 বছর আগে আমি গরুওয়ালা ছিলাম। আমি এখনো প্রাউড ফিল করি। আমি এবার মাস্টার্স অনার্স ফাইনাল ইয়ারে। তো আমার পড়াশোনা শেষে আমি এই বিষয়টাকে মানে এই বিষয়টাতে এক্সট্রা পড়াশোনা করব, আমার চিন্তা ভাবনা আছে যে আমি এই বিষয়টারে যাতে এই গরুওয়ালার ছেলে মানুষ প্রশংসা করে, আমি চেষ্টা করব। আগে পরে যে যাই বলছে যাতে সবাই প্রশংসা করে, মানে গরুওয়ালার ছেলে যে বলবে সেটা যেন মানে সে প্রশংসা, হ্যাঁ প্রশংসা করে বলে। মানে প্রশংসা কেন করবে মানুষ? প্রশংসা করবে আমি যখন এটা দিয়ে সবার কাছে মানে নিজে প্রতিষ্ঠিত হব, আরো 5 জন 10 জন দেখবে যে আমি 10 লাখ টাকা থেকে আমার মূলধন 50 লাখে দাঁড়াইছে, আমি আমার জীবনযাত্রার মান উন্নত হয়েছে, আমি ভালো আছি, তখনই তো সবাই প্রাউড করবে। এখন সবাই পরিহাসের সাথে বললেও তখন সবাই প্রাউডের সাথে বলবে যে আমার বন্ধু বা আমার ভাই গরুওয়ালা। আপনার চাচা জেঠারা আসলে কি ব্যবসার সাথে সম্পৃক্ত? আমার চাচা যেটা আমার হোল ফ্যামিলি গরুর ব্যবসার সাথে সম্পৃক্ত। আমাদের পুরনো বাড়িতে আমার 3 চাচা, 3ও চাচার এই মানে 6-7টা খামার, এক এক ভাই আলাদা হয়ে সবাই সবার মতো খামার করে নিছে। আমরা যতটুকু জানি ইতিপূর্ব থেকে মানে অনেকেই বলে যে গরুর বিজনেসে লস, খাবারের দাম অনেক বেশি, সেই কারণে মানে লস আর দিতে চায় না, গরু ব্যবসা থেকে সরে দিতে চাচ্ছে। তো আপনি তো অনেকদিন ধরে এর সাথে সম্পৃক্ত, আবার আপনি নিজেই বলতেছেন এখন আমি লুঙ্গি পরে শার্ট পরে এভাবে ব্যবসা করতেছি, আমি ট্রাই করেও এই বিজনেসের সাথে সম্পৃক্ত হব ইনশাআল্লাহ। কি করে সম্ভব? আপনার এইবার এই কোরবানির আগে মানে খাদ্যের দাম অনেক বেড়ে গেছে, তুলনামূলক যেখানে 1500 টাকার গম হয়ে গেছিল 2200 টাকা পর্যন্ত আমি কিনে আনছি। তো আমি কিন্তু যখন কোরবানিতে গরুটা বিক্রি করতে গেছি আমি কিন্তু ওই পরিমাণ টাকাই পাইছি। লস এটা শুধু মৌখিক, কর্মক্ষেত্রে লস নেই। সবাই আমরা মানে ভালোটা কেউ কখনো বলি না, আমরা সবাই হতাশার মধ্যে থেকে আরেকজনের বুঝে এটা খারাপ তুই করিস না, তাহলে আমার লস হইব। আমার পাশাপাশি আরেকটা খামার হলে চাহিদা বেড়ে যাব, আমার একটাই থাক, আমি প্রফিট করি। তার মানে এটা হলো পাশাপাশি অন্য কেউ যাতে এই ব্যবসার সাথে সম্পৃক্ত না হতে পারে, প্রতিদ্বন্দ্বিতা মানে যে ব্যবসাটা মানে তার ব্যবসার একটা মানে একটা ভাটা আসতে পারে, সেই কারণে সে চায় না যে আমার বন্ধু যাতে আমার পাশে না আসতে পারে। কিন্তু আপনি লাভবান রয়েছেন এবং শুরু থেকে এখন শেষ পর্যন্ত আপনারা এই ব্যবসার সাথে ভালো একটা অবস্থানে রয়েছেন। জি আলহামদুলিল্লাহ। আপনার মতন যে 1 মাসের মধ্যে এত বড় একটি ঘটনা ঘটা বা প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মতন লস হওয়ার পরও আপনি বলছেন এটা আমি 4 মাসের মধ্যে কভার করব। জি, মানুষ তো 2 বছর লেগে যেত না, আপনি 4 মাসে কিভাবে কভার করবেন? আমার ওইরকম কাস্টমার আছে এবং আমার ফিল্ডটা ওইরকম ভাবে সেটআপ আছে। আমি একটা ভালো গরু আনলেই আমি ওটা খুব সহজে বিক্রি করতে পারি। আমার কাছে ওইরকম কাস্টমার আছে এবং আমার ওই পরিচিতিটা আছে। আমার সুনামটা ব্যবহার করে আমি এই অপূরণটা খুব দ্রুত রিকভার করতে পারবেন। অনার্স ফাইনাল ইয়ার, পাশাপাশি আপনার যে ভাই বোন রয়েছে তাদের পড়াশোনার অবস্থান কি? আপনার বাবা তো গরু বিজনেস দিয়ে শুরু করেছেন, গরু পালনেই করে যাচ্ছেন, আপনিও তার সাথে সম্পৃক্ত। তো একটু পরিবারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু জানতে চাই। আমার বড় বোন, আমার সবার বড় বোন, উনি নয়াবাজার বিশ্ববিদ্যালয়ে আমার পাশেই নয়াবাজার বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের প্রফেসর। এবং আমার ছোট বোন যে আছে ও এই একটা সরকারি স্কুলে প্রাইমারি শিক্ষক। আর আমার ছোট ভাই ও এবার অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার জন্য ট্রাই করতেছে। অনার্স ফাইনাল ইয়ার আপনি? জি।
তারপরে গরু বিজনেসে সময় দিচ্ছেন কি করে? আমি পরে অনার্সে এই বিশ্ববিদ্যালয়ে তো অতটা পড়াশোনা নাই, আর পড়াশোনা আছে অবশ্যই, আমি তো সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি না। আমার পড়াশোনার সময় পড়াশোনা, আমার কাজের সময় কাজ। আমার সাপোর্টে আমার বাবা আছে, আমার ছোট ভাই আছে। আমি না থাকলে ওরা আমার কাজটুকু ওরা করে দেয়, ওরা না থাকলে ওর কাজটুকু আমি করে দিই। নতুন কোনো খামারে যদি আপনার কাছ থেকে জি, একটি গাভী গরু কিনতে চায়, তাহলে শুরুতে মানে কি বিষয়গুলোকে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে যদি নাও কিনে, এই নতুন খামারিদের জন্য কোনো উপদেশ রয়েছে কিনা আপনার? অবশ্যই একজন নতুন খামারি যদি শুরু করতে চায়, আমি তাকে বলবো প্রথমেই সে যাতে উন্নত জাতের গাভী দিয়ে শুরু করে। কারণ বর্তমানে খাদ্যের দাম বেশি হওয়াতে 4-5 লিটার দুধ দেয়া গরু যা খাবে, আমার এই গরুটা যা খায় তার তুলনায় এই গরুটা একই খাবার খায়, অথচ এই গরুটা দুধ দিতেছে 20 লিটার, এই গরুটা দুধ দিতেছে 2 লিটার। খাবার একই খাচ্ছে। তাহলে কোন বিষয়টাকে জোর দিবে? তাহলে এইখানে জোর দিতে হবে যে একটা ভালো উন্নত জাতের গাভী যাতে পারে, ওইটার বাচ্চাটাও তত উন্নত হবে। আর খামারের মূল প্রফিটটাই হচ্ছে এর বাচ্চাতে। আপনার একটা বাচ্চা 3-4 মাস অতিক্রম না করতেই বাচ্চাটা যদি একটা ষাঁড় বাচ্চা হয় 60-70 হাজার টাকার হয়ে যেতেছে, একটা দামুর হইলে লাখ টাকা পর্যন্ত হয়ে যেতেছে 5-6 মাসে। তো একটা 1 লাখ টাকা 1.5 লাখ টাকার গরু থেকে 1 লাখ টাকা যদি আপনার 5-6 মাস বা 1 বছরে বের হয়ে যায়, তো আপনার চালানটা তো আপনার ঘরেই থাকতেছে, বাচ্চাটা লাভ হচ্ছে, আর দুধের টাকা দিয়ে গরু খাইতেছে। শখ ভাই, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ? আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন, যদি আপনার সাথে আমাদের প্রতিবেদনের মাধ্যমে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা ভালো কোনো গাভী ক্রয় করতে চায়, যদি কিনতে পারে। আমার ফোন নাম্বার হচ্ছে 017274239111। আমার একটা নাম্বার, আমি 2008 সাল থেকে ব্যবহার করছি। ধন্যবাদ। দর্শক, আপনারা এই বাংলা নগরে এসে কিন্তু আপনারা জানতে পারবেন একজন গরুওয়ালার ছেলে, এই কথাটা মানে তিনি যে কতটা স্বাচ্ছন্দ্য মধ্যে। সোহাগ ভাই একজন অনার্সের ফাইনাল স্টুডেন্ট থাকা সত্ত্বেও তাদের পরিবারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা আপনাদেরকে জানালাম যে এই ব্যবসাটাকে কতটা ভালোবাসেন, কতটা ভালোবেসেই কিন্তু এই প্রতিষ্ঠানটাকে তিল করে আজকে গড়ে তুলছেন। পাশে তাদের যে বাড়ি, আর বাড়ির সামনেই হলো এই খামারটি। দর্শক, অনেক সুন্দর পরিবেশ, গাছগাছালি ভরা এমন একটা পরিবেশে তাদের এই ঘরটি এবং খামারটি রয়েছে। সেই খামারের বিজনেসটাকে তারা সামনের দিনগুলো চিন্তা করছেন যে সোহাগ ভাই, যে আমি এখন লুঙ্গি পরে শার্ট পরে আপনি গোয়াল ঘরে এই গরু পালন করতেছি বা ব্যবসাটার সাথে সম্পৃক্ত রয়েছি, কোনো এক সময় আমি কোট টাই পরেও এই বিজনেসের সাথে সম্পৃক্ত হবে। এবং এই বিজনেসটা এখন এক কথায় আর মানে গরিবের বিজনেস না, এগুলো অনেক উন্নত এবং মানে শিল্পপতিদের অবস্থানে চলে গেছে। কারণ বিভিন্ন বড় বড় অ্যাগ্রোগুলো কিন্তু এই ব্যবসাটার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এই ব্যবসাটা অনেক উন্নত এবং ভালো একটা অবস্থানে রূপ ধারণ করেছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।